মহিষটি কেবলমাত্র বাচ্চাটিকে ভূমিষ্ঠ করছে, কিন্তু একদল সিংহ মহিষের বাচ্চাটি সহ মহিষটিকে অ্যাটাক করে। বন্ধুরা, ভিডিওটিতে দেখুন, মহিষটি অনেক চেষ্টা করতেছে তার বাচ্চাটিকে রক্ষা করার জন্য, কিন্তু নিষ্ঠুর সিংহের দলটি চারপাশ থেকে অ্যাটাক করছে। এটি দেখতে খুবই খারাপ লাগতে পারে। বন্ধুরা, এটি খুবই দুঃখের বিষয় যে মহিষটি সিংহের এরিয়ায় এসে বাচ্চাটিকে ভূমিষ্ঠ করছে। দেখুন, বাচ্চাটি এখনো ঠিকভাবে দাঁড়াতে পারছে না। আসলে সৃষ্টিকর্তা মায়ের ভিতরে এমন ভালোবাসা দিয়েছেন, মানুষ বা পশু পাখিই হোক, নিজের জীবন থাকা অবস্থায় তার সন্তানের মৃত্যু দেখতে পারে না। মা তো মায়ে, যার তুলনা নেই। মহিষটি কিন্তু অনেক চেষ্টা করতেছে তার বাচ্চাটিকে বাঁচানোর জন্য। ভিডিওটি দেখলেই বোঝা যায় সৃষ্টিকর্তা প্রত্যেক মায়ের ভিতরে কতটা ভালোবাসা দিয়ে রাখছেন তার সন্তানের জন্য। বন্ধুরা, দেখেন এবার সিংহের দলটি মহিষটিকে অ্যাটাক করতেছে। মহিষটি হয়তো আর কিছুক্ষণ সিংহের দলটির সাথে পেরে উঠবে। অবশেষে মহিষটি সিংহের দলের কাছে লড়াইয়ে হেরে গেলেন। এটি খুবই দুঃখজনক একটি বিষয়। অবশেষে মহিষটিকে নিষ্ঠুর সিংহের দলটি মেরে ফেলে। মহিষটি সিংহের কাছে জীবনযুদ্ধে হেরে গেলেন। বর্তমানে কিছু মানুষের অবস্থা এরকম, স্বার্থবাদী পশুর মতো। এরা নিজের স্বার্থের জন্য অন্যকে হত্যা করতে দ্বিধাবোধ করে না। বন্ধুরা, দুঃখজনক হলেও করার কিছু নেই, এটি একটি প্রাকৃতিক নিয়ম। সৃষ্টিকর্তা পশু পাখির ভিতরে কোনো বিবেক বুদ্ধি দেয়নি। আর এই সিংহের দলের প্রধান খাদ্য হলো মহিষ, যার কারণে মহিষটিকে মারতে সিংহের দল বাধ্য হয়। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওটিতে অনেক কিছু রয়েছে। আপনি যদি অ্যানিমালস লাভার হয়ে থাকেন, আপনি দেখে অনেক মজা পাবেন। বন্ধুরা, ভিডিওটিতে দেখুন, মহিষের বাচ্চাটি এখনও বেঁচে আছে। দেখা যাক সিংহটি মহিষের বাচ্চাটির সাথে কিরূপ ব্যবহার করে। আসলে মহিষটির মতো নিষ্ঠুর ব্যবহার করবে নাকি ভালো কোনো ফলাফল দিবে, দেখা যাক। বন্ধুরা, আরেকটা বিষয়, সিংহের দল সবসময় একসাথে বসবাস করে, যার কারণে অন্য কোনো হিংস্র প্রাণী এদের এরিয়ায় আসে না। বাঘ সিংহ কখনো একই এলাকায় থাকে না। যেই এলাকায় বাঘ রাজত্ব করে ওই এলাকায় সিংহ যায় না, আর যেই এলাকায় সিংহ রাজত্ব করে ওই এলাকায় কখনো বাঘ যায় না। বন্ধুরা, হয়তো কিছু সময়ের জন্য সিংহটি বাচ্চাটিকে খাচ্ছে না। বর্তমানে কিছু মানুষের চরিত্র এরকম পশুর মতো হয়ে গেছে। বিষয়টা এরকম, আপনার মাথা কেটে দিয়ে পায়ে তেল দিচ্ছে, আর কিছুক্ষণ বাদেই সিংহটি বাচ্চাটিকে মেরে ফেলে। বন্ধুরা, এই ভিডিওটিতে দেখুন, এটি খুবই বেদনাদায়ক। একটু ভাবুন তো কতটা কষ্ট পাচ্ছে এই মহিষটি, দেখলেই গা শিউরে ওঠে। এইভাবে মৃত্যুগুলো খুবই কষ্টদায়ক, জীবন্তভাবে মৃত্যু। মহিষটি বাঁচার জন্য অনেক চেষ্টা করতেছে। আপনি যদি অ্যানিমালস লাভার হন, নিয়মিত অ্যানিমালসের ভিডিও পেতে ফেসবুকে দেখলে প্লিজ ফলো করুন, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটি মহিষের সাথে একটি সিংহই এনাফ। ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এবার দেখুন, আরেকটি সিংহ আসতেছে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো হায়না কিভাবে শিকার করে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, রহস্যময় ও শিক্ষণীয়মূলক ভিডিও পেতে ফেসবুকে দেখলে ফলো করুন, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনি হয়তো জানেন না, হায়না এমন একটি প্রাণী দলগত হয়ে শিকার করে। আপনি এই ভিডিওটি দেখলে অবাক হয়ে যাবেন। দেখুন, হায়নার দল জীবিত অবস্থায় গরুটির মাংস ছিঁড়ে খাচ্ছে। এটি খুবই দুঃখজনক কিভাবে প্রাণীটিকে জীবিত অবস্থায় মারছে।
হায়নার দলটি জীবিত অবস্থায় গরুটির মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এটি দেখতে হয়তো অনেকেরই খারাপ লাগতে পারে, কিছু করার নেই, কারণ এটি প্রাকৃতিক নিয়ম। দেখুন হায়নার দলটি সিংহটিকে কিভাবে অ্যাটাক করে। কিন্তু সিংহের দলটি একসাথে অ্যাটাক করায় হায়নার দলটি পালিয়ে যায়। কিন্তু একটি সিংহের সাথে একটি হায়না কখনোই পেরে উঠবে না, কারণ রাজা তো রাজাই হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। রহস্যময় ও শিক্ষণীয়মূলক ভিডিও দেখতে ফেসবুকে দেখলে ফলো করুন, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।